হ্যালো বন্ধুরা, নমস্কার। দিশা এগ্রিকালচার গোট ফার্ম থেকে আমি মচরন। এই আমরা আলোচনা করব আজ গোট ফার্মে সুষম সুন্দর খাবার, যেটা গাওয়ার ভুসা না হাড়িপাত্তি, যেটা এবং গাওয়ার ভুসা, হাড়িপাত্তি, বাজরা, এসব নিয়ে আজ আমরা আলোচনা করব। আমরা যেটা শুকনো ঘাস ছাড়া এই বর্ষাকালে সবসময় মাঠে সবুজ ঘাসের উপরে ভিজে ঘাস থাকে, সেগুলো খাওয়ার পর পায়খানা পাতলা পায়খানা এবং বিভিন্ন রকম ফাঙ্গাল ব্যাকটেরিয়া জাতীয় রোগ এসে যায়। সেই কারণে বর্ষার সময় সবসময় শুকনো খাবার দেওয়া উচিত, যেটা হচ্ছে টপ মোস্ট হচ্ছে গাওয়ার ভুসা। রাজস্থান থেকে আসে, রাজস্থানে গাওয়ার গাছ থেকে গাওয়ার ভুসা আসে, ফলিয়া এবং গাছকে ওরা ভুনে পুরো গাওয়ার ভুসা তৈরি করে, যেটা সকালে আমরা একদম ফার্স্ট সকালে দেওয়া হয়। গাওয়ার ভুসার কোয়ালিটি দেখে নিন, গাওয়ার ভুসার কোয়ালিটি টপ মোস্ট কোয়ালিটি। গাওয়ার ভুসার মধ্যে ফলিয়া, পুরা দানা সব কিছু এর মধ্যে আছে, সব রকম এর মধ্যে আছে, খালি কোয়ালিটি। গাওয়ার ভুসার কোয়ালিটি একদম সুন্দর। এরা দেওয়ার মাত্রে এটাকে সুন্দরভাবে এরা খেয়ে নেয়, খুব সুন্দরভাবে খায়। হাড়িপাত্তি, যেটা রাজস্থানের টপ মোস্ট খাবার, হাড়িপাত্তি। হাড়িপাত্তি আমরা দেখাচ্ছি আপনাদের। কালার দেখুন, হারা কালার একদম নিউ মাল এসছে আমাদের কাছে, নিউ এন্ট্রি। হাড়িপাত্তি তো যারা ফার্মিং লাইনে করে তাদেরকে তো বলার আর প্রয়োজন নেই, কারণ হাড়িপাত্তি গোট ফার্মের একটা টপ মোস্ট জিনিস। হাড়িপাত্তি বড় ফার্ম চালাতে গেলে হাড়িপাত্তি ছাড়া ফার্ম খুব মুশকিল। হাড়িপাত্তি কোয়ালিটি দেওয়ার পর যেরকম ছাগলে দেওয়ার সাথে সাথে এটাকে খেয়ে নেয়, এরা খুব পছন্দের জিনিস হাড়িপাত্তি। প্রত্যেকটা ছাগল খুব পছন্দের জিনিস হাড়িপাত্তি, দেওয়ার সাথে সাথে এটাকে এরা খেয়ে নেবে, একটুও দানা ফেলে রাখবে না, পুরো পাতা খেয়ে নেবে। হাড়িপাত্তি যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম সবুজ কালার একদম ফ্রেশ ডাবল ফিল্টার ফ্রেশ হাড়িপাত্তি আমরা দিয়ে সেল করে থাকি। আমাদের কন্টেনার আছে, ফুল কন্টেনার আছে, যে কোনো কোয়ান্টিটি চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং গাওয়ার ভুসা যে কোনো কোয়ান্টিটি চাইলে আমাদের কাছে ফুল কন্টেনার আছে, যে কোনো কোয়ান্টিটি চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন, যে কোনো কোয়ান্টিটি। গাওয়ার ভুসার কোয়ালিটি এই বর্ষার সময় গাওয়ার ভুসা হচ্ছে টপ মোস্ট খাবার। দামটা প্রাইসটা আমরা আলোচনা করব ওভার দ্য ফোনে। যেভাবে মাল নিতে চাইছেন আমার সাথে যোগাযোগ করুন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। সুষম খাবার, গাওয়ার ভুসা, হাড়িপাত্তি এবং যেটা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন।